টুসুদা অ্যাকোরিয়ামের মাছ আর পাখির সঙ্গে সঙ্গে কি শাকও বিক্রি করতে লাগলো বন্ধুরা। টুসুদার দোকানে রয়েছে শাক, সেই শাকগুলোকে নিয়ে আমি কোথায় যাচ্ছি জানেন? সেই শাকগুলোকে নিয়ে যাচ্ছি টুসুদার দোকানে রয়েছে অনেকগুলো খরগোশ, সেই খরগোশগুলোকে দেওয়ার জন্য। খরগোশগুলোকে দিতে গিয়ে দেখো তারা মুখ বার করে খেতে শুরু করে দিয়েছে শাকগুলোকে। তারপর আমি কেজের মধ্যে ঢুকিয়ে দিলাম। কেজের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর দেখো মা বাচ্চা সমেত সবাই শাকগুলোকে খেতে শুরু করে দিয়েছে বন্ধুরা। কাকে কাকে খরগোশ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর চলে গেলাম আমি পাখির সিজনে। পাখির সিজনে গিয়ে অনেকগুলো পাখি দেখলাম, যেমন রয়েছে অনেকগুলো বদ্রি পাখির পেয়ার, তারপর রয়েছে অনেকগুলো লাভবার্ডের পেয়ার, আর রয়েছে অনেকগুলো ককটেল পাখি। তারই সঙ্গে দেখলাম এক পেয়ার পাইনঅ্যাপেল কোডুন ডাবল রেফ্লেক্টার, আর এক পেয়ার ককটেলকে আলাদা করে রেখেছে। এই ককটেলটি ফুলে রয়েছে কালো মেলটি। এই রোগের নাম কি বন্ধুরা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন।